সংগ্রাম আন্দোলনের ছেদবিন্দু থেকে 30 লাখ বুকের শোণিত প্রবাহে সবুজের কোলে উদিত লাল সূর্যের নাম বাংলাদেশ। একটি কণ্ঠের বজ্র নিনাদ 7.5 কোটি কণ্ঠে প্রতিধ্বনিত হয়ে প্রতিরোধের দাবানল ছড়িয়ে বিজয় ছিনিয়ে আনার নাম বাংলাদেশ। বাংলার দিগ্বিজয়ী বীর কিংবদন্তির দিগ্বিজয়ী বীর বিজয় সিং থেকে শুরু করে গণতান্ত্রিক গোপালের প্রদর্শিত পথ ধরে অনেক ধ্বংস সৃষ্টির প্রক্রিয়া শেষে 1971 সালে স্বাধীন বাংলার রূপকার হিসাবে আবির্ভূত হয়েছিলেন ইতিহাসের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বীরের রক্তস্রোত আর মাতার অশ্রু দ্বারা সিক্ত এ বাংলার মাটি, স্বাধীনতার অদম্য স্পৃহায় কত ফুল গেছে জোরে, কত খেলা গেছে ভেঙে, কত বাঁশরি হয়েছে চিরদিনের মতো নীরব। হাজার বছর ধরে আমরা পরাধীন ছিলাম। 1757 সালের 23শে জুন পলাশী রণকাননে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়। তারপর 100 বছর হয়ে গেল 1857 সালে স্বাধীনতার জন্য বাংলার ব্যারাকপুরের সিপাহীরা বিদ্রোহ করে রক্ত দিয়ে। স্বাধীনতার জন্য ফকির মজদু শাহ, ফকির মুসা শাহের নেতৃত্বে সন্ন্যাস বিদ্রোহ হয়। স্বাধীনতা আসেনি। স্বাধীনতার জন্য তিতুমীর বাঁশের কেল্লা তৈরি করে বিদ্রোহ করেছেন, আন্দোলন করেছেন, বিপ্লব করেছেন, স্বাধীনতা আসেনি। স্বাধীনতার জন্য ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে স্বাধীনতার জয়গান গেয়েছে, স্বাধীনতা আসেনি। স্বাধীনতার জন্য এই বাংলার মাটিতে নুরুল দিন রক্ত দিয়েছে বাংলার বীর কৃষক নেতা, স্বাধীনতা আসেনি। স্বাধীনতার জন্য বীর চট্টলার মাটিতে মাস্টার দা সূর্য সেন ফাঁসির মঞ্চে স্বাধীনতার জয়গান গেয়ে গেছেন, স্বাধীনতা আসেনি। স্বাধীনতার জন্য বাংলার অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াত্তাদার আত্মবলিদান করে গেছেন, সর্বসংগ্রাম করে গেছেন চট্টগ্রামের বিপ্লবী নেতা মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, স্বাধীনতা আসেনি। নেতাজি সুভাষ বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও আমি স্বাধীনতা দেব, স্বাধীনতা আসেনি। বাংলার অগ্নিবীণার কবি, বিদ্রোহী কবি নজরুল ইসলাম বলেছিলেন, তোরা সব জয়ধ্বনি কর, স্বাধীনতা আসেনি। হাজার বছর পর টুঙ্গিপাড়ার এক বীর প্রসবিনী মা তোমাকে জন্ম দিয়ে সুনামগঞ্জ থেকে সুন্দরবন, কুতুবদিয়া থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিস্তৃত বাংলাদেশকে ধন্য করেছে। তোমার জন্ম হয়েছিল বলেই বঙ্গবন্ধু আজ ঘন সবুজের পটভূমিতে লাল সূর্যের পতাকা পথপথ করে উড়ে রবীন্দ্রনাথের সঙ্গীত, আমার সোনার বাংলা আমাদের জাতীয় সঙ্গীত। তোমার জন্ম হয়েছিল বলেই বিশ্বমানচিত্রে বাংলাদেশ 1971 সালে হাজার বছর পরে যুক্ত হয়েছে আর একটি দেশ, এই দেশের নাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।